কি সুন্দর জায়গা, সবাই দেখুন। দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে আইডিটা অবশ্যই। এছাড়া আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। এটা হচ্ছে একটা পার্কের মধ্যে এইটা এরকম আছে, দেখো কিরকমভাবে সব সাজানো আছে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। এছাড়া ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। পার্কের সিন দেখো কি সুন্দর, বসে আছে, দাঁড়িয়ে আছে, কেউ কলসি নিয়ে আসে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে ভালো লাগলে। আবার এছাড়া ভালো ভালো ভিডিও আনবো। এই পর্যন্ত থাকলো, আবার আসবে পরবর্তী ভিডিও।